নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি। আশা করব তোমরা সকলেই ভালো আছো। প্রথমেই তোমরা সদ্গুরুকে দেখতে পেলে। ইনি হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তো কাল যে গুরু পূর্ণিমা, দিনটি হচ্ছে 21শে জুলাই আর শ্রাবণের 9 তারিখ রবিবার। কালকে খুব স্পেশাল তিথি, তাই তোমরা অবশ্যই গুরুদেবের স্পেশালভাবে সেবা দেবে। তার জন্য আমি রেডি করে নিচ্ছি। এই যে দেখছো, আমার কাছে নতুন কাপড় কেনা থাকে। যখন কোনো গুরুদেবের জন্মদিন বা মৃত্যুবার্ষিক বা পরায়ণ তিথি বা পয়লা বৈশাখ থাকে, তখন আমরা ওই কাপড়টাই চেঞ্জ করে দিই। যেহেতু আমরা পটচিত্র সেবা দেই, আমাদের কোনো পোশাক আশাক কেনা হয় না, কিন্তু যে কাপড়ে বসে উনি আসনটায়, সিংহাসনটায় তোমরা চেঞ্জ করিয়ে দেবে। আমরা যখন দুর্গাপূজায় কেনাকাটা করতে যাই, তো আমি একটু সাদা থান কিনে নিই ঠাকুরের জন্য। এটাই তোমার ভক্তি। বারবার বলছি, যেখানে যাও আগে তাদের কথা মনে পড়বে, তারপর তোমরা কেনাকাটা করবে। আর সেবা দেওয়াটা খুব ভাগ্যমানের ব্যাপার, সবাই সেবা দিতে পারে না। তোমরা যদি না পারো, অন্তত সাদা থানের দাম বেশি লাগে না, দোকানদারকে বললে কমিয়ে দেবে। যে গুরুদেবের জন্য নিচ্ছি, তারা শুনলেই কমিয়ে দেয়, আমাকেও কমিয়ে দেয়, এরকম দেয়। তো তোমরা এনে অনেকটা থান এনে রেখে দেবে। তারপর বিশেষ বিশেষ তিথিতে গুরুদেবের আসনে কাপড়টা চেঞ্জ করে দেবে, বিশেষত করে তার জন্মদিনে চেঞ্জ করিয়ে দেবে। তোমরা যদি সিংহাসন বানাতে না পারো, কার্ড বক্স আছে না, মানে যেটা জামা কাপড় আছে, তাতেও তোমরা সিংহাসন বানিয়ে নিয়ে করতে পারো। এটা দেখেছো, আমাদের পিঁড়ি ছিল, আমার ছেলে বানিয়ে দিয়েছে, তোমরাও বানিয়ে নেবে। আর দেখো, অনেক দিন সেবা দিয়েছি, তো ধুলোও জমে গেছে। কিছুদিন, এক সপ্তাহ অন্তর চেঞ্জ করে দিই, কাপড় চেঞ্জ করিনি, মুছে ঝাড়মুছ করে দেয়। তো অনেক দিন হয়ে গেছে, মুছামুছি হয়নি, তাই গুরুদেবের কাপড়টা চেঞ্জ করে দেব। আর তোমরা যদি আগের দিন রেডি করে রাখো, তারপরের দিন মালা মিষ্টি এনে গুরুদেবকে অবশ্যই লাগিও। আড়ম্ব কিছু চায় না আমাদের গুরুদেব। আর এই যে গোলাপ জল দিয়ে তার পটচিত্রটা মুছে দেব, কেননা একটু ময়লা বসে গেছে, তাই দেখবে কতটা ময়লা বেরোয়। তোমরা যদি গোলাপ জল না থাকে, প্লেন জল, শুকনো একটু কাপড় জল ভিজিয়ে হালকা মুছে নেবে, পটচিত্রগুলো পরিষ্কার করে নেবে। আমাদের গুরুদেব পরিষ্কারই থাকতো। উনি বলতেন কারুর এঁঠো খেতে না, কারুর বিছানায় বসতে না, এবং মুখে হাতে চোখে হাত দিলে হাত ধুয়ে নিতে। তিনি তাহলে কতটা পরিষ্কার ছিলেন দেখো। আর ইষ্টভীতি তোমরা অবশ্যই করবে, যজ্ঞের সমান। গীতায় লেখা আছে যে এমন পাত্রে তুমি দান করো, তোমার অপাত্রে দান না করতে, খুব সুপাত্রে দান করতে বলেছে। এটা তো দান তো বলা উচিত না। এটা আমাদের সৌভাগ্য যে আমাদের গুরুদেব এই সুযোগ করে দিয়েছে। তোমরা ইষ্টভীতি করো যারা আমাদের আছো। আর সকলকে জয় গুরু। ভালো থেকো তোমরা।